দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি একটি ক্লাসিক 45 এয়ারগান নিয়ে। এয়ারগানটি হচ্ছে মেড ইন ইন্ডিয়ান .22 ক্যালিবার, একদম ফ্রেশ। দর্শক জানেন যে বর্তমানে ইন্ডিয়া .22 ক্যালিবার কোনো প্রকার এয়ারগান হচ্ছে তৈরি করতেছে না। তার প্রেক্ষিতে .22 ক্যালিবার এয়ারগান পাওয়া যায় না। আমরা হচ্ছে .22 ক্যালিবার একটু পুরাতন পাওয়া যায়। তো এই গানটা হচ্ছে কিছুদিন ব্যবহার করা। যারা 22 ক্যালিবার ক্লাসিক গান খুঁজতেছেন তারা এই গানটি নিতে পারেন। এটার লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লারহাট, আর প্রাইস হচ্ছে 22,000 টাকা। আমি আবার বলি, লোকেশন বাগেরহাট মোল্লারহাট। আর গানটি একদম ফ্রেশ, ট্রিগারটা ইজিলি দেখুন। আর এটা হচ্ছে প্রাইস 22,000 টাকা। আর লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লারহাট, জেলা হচ্ছে খুলনা, বিভাগ খুলনা। আর এই গানটি একদম ফ্রেশ। আর কারো যদি .177 ক্যালিবার ক্লাসিক 45 প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে আপনারা 30,000 টাকায় নতুন নিতে পারেন ক্লাসিক 45 .177। সেক্ষেত্রে আমার নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই ভাইয়ের নাম্বারটিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কারো যদি এই ক্লাসিক গানটি দাম দর করে নিতে চান নিতে পারবেন। তো আর দেরি না করে যারা ক্লাসিক গান খুঁজতেছেন তাদের জন্য এই রিভিউটি দেওয়া। আর দেখুন গানটি কিন্তু একদম ফ্রেশ রয়েছে। আর ক্লাসিক অনেকে পছন্দ করে থাকেন, তার পরিপ্রেক্ষিতে এই গানটি দেয়। আর গানটি আপনাদের শ্যুট করে দেখাবো, টার্গেট অ্যাকুরেসি ঠিক আছে কিনা। তাই ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক যাদের নতুন প্রয়োজন নিউ ডায়না ক্লাসিক, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের নতুন প্রয়োজন আমরা নতুন দিতে পারবো আপনাদেরকে। আমরা এখন একটি শ্যুট করব এখানে। দর্শক এটা টার্গেট অ্যাকুরেসি 100% অ্যাকুরেট আছে, এবং আপনারা চাইলে 200-250 ফিটে শ্যুটিং করতে পারবেন। গানটি যদি শ্যুট করে আপনাদের দেখায়, দেখুন অ্যাকুরেসি এবং গানের স্পিড সব কিছু মিলে সব কিছু সুন্দর আছে। আবার যদি দেখুন, যদি আপনাদের প্রয়োজন হতে পারে নিতে পারেন। আর বিস্তারিত জানার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখুন। সকলে ভালো থাকবেন।